আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমি প্রায় একটা কথা বলে থাকি, বর্তমানে আসলে দানাদার খাবারের বিকল্প হচ্ছে আপনার ঘাসের চাষ। এবং ঘাসের বিকল্প এই মুহূর্তে আপনি করতে পারবেন না, সেটা কোনোভাবেই সম্ভব না। বিশেষ করে এই মুহূর্তে যে রানিং যে ক্রাইসিসগুলো আছে, দানাদার খাদ্যের যে জায়েন্ট একটা প্রাইস যে বেড়ে গেছে, এইটা আপনার খুবই বাজে প্রভাব ফেলতেছে খামারের জন্য। এই যে দেখেন, আমাদের কিন্তু সিরাজ ডেইরি ফার্মের নিজস্ব হচ্ছে আপনার কোরা ভুসি বা দানাদার খাদ্যের রিসোর্স আছে, এখানে আমাদের সেলও করা হয়, প্লাস আমাদের দেখা যায় হচ্ছে এখান থেকে নিজেদের গরুর জন্যও খাওয়ানো হয়। তো আমরা সর্বনিম্ন প্রাইসে কিন্তু কিনতে পারি, মানে তুলনামূলকভাবে আমাদের নিজেদের জন্য। এই যেগুলো কুড়া টুড়া থেকে স্টক করে রাখা সব কিছুই। তারপরে এই যে আপনি দেখতে পাচ্ছেন এদিকে খড় আছে, ওই যে আমাদের আবার রাইস মিলও আছে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে সিরাজ ডেইরি ফার্মে নিয়ে এই যে আমাদের নিজস্ব রাইস মিল, এইটাও হচ্ছে আপনার দেখা যায় যে বাণিজ্যিকভাবেই করা। এইটা ডেইরি ফার্মেরও অনেক আগে, মোটামুটি রাইস মিলের বয়স হবে 20 বছরের কম হবে না। এটা বিভিন্ন জায়গায় স্থাপন ছিল, এক লাস্ট পর্যায়ে আমাদের ওই জায়গাটাতে আমরা স্থানান্তর করছি। তো যেই বিষয়টা হচ্ছে আপনার, যে আমরা যেটা খেয়াল করলাম, যে যে পরিমাণে দানাদার খাবারের দাম আপনার দিনকে দিন বেড়ে চলছে, এই মুহূর্তে আসলে খামারিদের আরেকটু চিন্তা করা উচিত। তাদের ঘাসের জমিগুলো আপনার আরও বেশি করে লাগানো দরকার, ঘাস লাগানো দরকার। প্লাস হচ্ছে ঘাসের জমি কারো না থাকলে লিজ সিস্টেম আছে, যে আমি 1 বছরের জন্য আপনাকে আপনার জমিটা ব্যবহার করব, এই কয় হাজার টাকা দিব। এটা হচ্ছে জমির কোয়ালিটি কেমন, জমি ওইটাতে কেমন ফসল হয়, ওইটা ভেদে বিভিন্ন অঞ্চলে আর কি টাকাটা নির্ধারণ হয়। এবং আমাদের এটা যেহেতু ঢাকার ধামরাই, তো আমাদের এদিকে একটু বেশি থাকে দামটা। কিংবা আমাদের এখান থেকে আরেকটু সামনে গেলে, প্রপারে গেলে, সেখানে দামটা আরও বেশি হয়। আবার যদি এখান থেকে আপনার আরও বেশি দূরে যায়, একটু একদম কি বলে এরিয়াগুলোতে, যেখানে কি বলে ওইটাকে, যে অনুন্নত এরিয়া, সেখানে তো অনেক জমি আছে, সেখানে অনেক কম দামে পাওয়া যায়। তো এগুলা যার যার এরিয়া ভেদে আপনারা এটা ডিসাইড করবেন বা নির্ধারণ করবেন। তো সেই পরিপ্রেক্ষিতেই যেইটা সর্বশেষ কথা, যে আপনাদের অবশ্যই দানাদারের পাশাপাশি একটা রিসোর্স বা আপনার যেই গরুর গবাদি পশুগুলোর যে একটি আপনার আছে, খাদ্যের যে চাহিদা আছে, সেটা আপনাকে যোগান দিতে হবে। আর যোগান দেওয়ার একমাত্র উপায় এখন ঘাস অথবা হচ্ছে ভুট্টার চাষ করেন, সাইলেজ বানান বা সাইলেজ কিনেন, বা যেভাবে হোক, তারপরেও অনেক কম টাকা আপনার পড়বে। তাছাড়া আপনি গরু পালন করে আসলে এই মুহূর্তে আপনার ডেইরি সেক্টরে বা যেটাই করেন ফ্যাটেনিংয়ে খুব বেশি লাভবান হওয়া সম্ভব হবে না। বিশেষ করে যারা বিগেইনার, নতুন যারা, এমনিতেই তারা তাদের নানান সমস্যার সম্মুখীন হয়। যারা আসলে বাণিজ্যিকভাবে অনেক বিশাল করে, তাদের ওই ধরনের, আমি বারবারই বলি, তাদের সাথে তুলনা দিয়ে কোনো লাভ হবে না। কারণ তাদের যে অ্যামাউন্টটা আসলে তারা এখানে ইনভেস্ট করে, সেইটা খুবই বেশি। এবং এই বেশি থাকার কারণে আপনারা তাদের সাথে কখনোই তুলনা দিতে পারবেন না। তাদের যে কোনো সময় যদি ব্যবসায় লসও হয়, বা হচ্ছে আপনার একটু ব্যবসার দেখা যায় যে ঝুঁকিও থাকে, তারা ওইটা ম্যানেজ করতে পারে, বা হচ্ছে তাদের অনেক আসলে ওয়ে আছে, ঠিক আছে, যেটা একজন সাধারণ খামারের ক্ষেত্রে নাই। তো আপনাকে চেষ্টা করতে হবে সর্বনিম্ন যত কম টাকাতে আসলে গরু লালন পালন করা যায়, কিন্তু অবশ্যই গরুর স্বাস্থ্যের দিকে এবং গরুর যে খাদ্যের যে চাহিদাগুলো, সেটাও অবশ্যই মান বজায় রাখতে হবে। এমন না যে আপনি টাকা বাঁচানোর জন্য যা ইচ্ছা তাই, অনেকে কচুরিপানা খাওয়ায়, ওগুলো খাওয়াবেন, বা হচ্ছে অনেকেই নিম্নমানের জিনিস খাওয়ায়, ফিড খাওয়ায় নিম্নমানের, একবারে যেটা কোয়ালিটি নাই সেগুলো খাওয়াবেন। এইগুলো করলে আবার হবে না। স্ট্যান্ডার্ড বজায় রেখে আপনাকে একবার অথেন্টিক, সারা পৃথিবীতে বিশ্বব্যাপী এটি পরিচিত যে ঘাস, এখন যারা ঘাস আছে, এটার প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি। তারপর আপনার সাইলেজ আছে, ভুট্টার সাইলেজ, এটাও অনেক, মানে বিশ্বব্যাপী যেগুলো হচ্ছে আপনার আলোচিত, একদম অথেন্টিক বা হচ্ছে স্ট্যান্ডার্ড মেনটেন করে, ঠিক আছে, এইগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করাই মনে হয় উত্তম। শুধু ওই গমের ভুসি বা বিভিন্ন সয়াবিনে খোলেই সেই নানান কিছু দিয়ে এই মুহূর্তে আসলে আপনি সাস্টেইন করতে পারবেন না মার্কেটে। আসলে আপনি টিকেই থাকতে পারবেন না যদি আপনার এইটার উপরে সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হন, ঠিক আছে। তো আপনি দানাদার খাবারের দামটা এবং এটাকে যতটা কমিয়ে এনে ব্যাকআপ দিতে পারেন, আপনার এক
দুধ 1 লিটার কম হলেও আপনি দেখবেন যে দিন শেষে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি হবে। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন। স্টে সেফ, স্টে ব্লেসড। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।